ওয়েলকাম ব্যাক ইন মনপসন্দ কুকিং। কুচনো পেঁয়াজ অল্প ভেজে তার মধ্যে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে রাখছি। অপর দিকে আরেকটা পাত্রে আটা, সুজি, নুন, ডিম, ধনেপাতা কুচি দিয়ে একটা বেটার বানিয়ে নিচ্ছি। অল্প বাটার ব্রাশ করে তার মধ্যে এক হাতা দিয়ে দিয়েছি, ঠিক যেভাবে পাটিসাপটা বানাচ্ছিলাম। তার ভেতরে চিকেনের পুর আর উপরে স্লাইস চিজ দিয়ে নিয়েছি আর অল্প আছে প্রত্যেকটা ভেজে নিয়েছি। মকর সংক্রান্তির প্রচুর মিষ্টি পিঠে খাওয়ার পর এরকম চিকেন পাটিসাপটা খেতে দুর্দান্ত লাগছিল। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানি।